আসসালামু আলাইকুম। কিচেন অফ ফেনীতে আপনাদের স্বাগতম। আজকের আয়োজনে থাকছে মাছে ভাতে বাঙালিদের অতি প্রিয় রেসিপি চিংড়ি মাছ ভুনা। আজকের এই চিংড়ি মাছ ভুনাটা আমি ঘরোয়া মশলায় খুব সহজভাবে তৈরি করার চেষ্টা করেছি। তো চলুন শুরু করা যাক। মিডিয়াম সাইজের কিছু চিংড়ি মাছ কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে 1 চা চামচ করে লবণ, হলুদ এবং মরিচ গুঁড়ো দিয়ে দিব, আর দিয়ে দিব সামান্য পানি। এগুলোকে মিক্স করে নিব এবং বলক আসলে দিয়ে দিব চিংড়ি মাছগুলো। এই চিংড়ি মাছগুলোর লেজের অংশে সামান্য খোসা রেখে বাকি খোসাগুলো উঠিয়ে নিয়েছি। এবার ভালোভাবে এগুলোকে ছড়িয়ে দিব এবং উল্টে পাল্টে সিদ্ধ করে নিব পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। শুরু থেকে চুলার আঁচ মিডিয়াম হিটেই থাকবে। 2-3 মিনিট পর চিংড়ি মাছগুলো উল্টে পাল্টে দিব। পানিটা পুরোপুরি শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। চিংড়ি মাছের পানিগুলো ভালোভাবে শুকিয়ে গিয়েছে। অন্য একটা পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল হালকা গরম হলে একে একে সব চিংড়ি মাছগুলো দিয়ে দিব। তেলের মধ্যে সব চিংড়ি মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিব। 2 পিঠ ভালোভাবে ভাজা হওয়ার পর চিংড়িগুলোকে তেল থেকে তুলে নিব। একই তেলের মধ্যে দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ হালকা সফট হয়ে আসা পর্যন্ত নেড়েচেড়ে ভেজে নিব। 2 চা চামচ রসুন এবং 1 চা চামচ আদা পেস্ট দিয়ে দিব এবং কাঁচা স্মেল যাওয়া পর্যন্ত নেড়েচেড়ে ভেজে নিব। পাতলা করে কেটে রাখা একটা টমেটো দিয়ে দিব। পরিমাণ মতো লবণ এবং হাফ চা চামচ করে হলুদ, মরিচ, জিরা এবং ধনিয়া গুঁড়ো দিয়ে দিব। মশলাগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে একটু পানি দিয়ে দিব। বলক আসলে দিয়ে দিব ভেজে রাখা চিংড়ি মাছ। এবার মশলার সাথে ভালোভাবে চিংড়িগুলোকে মিশিয়ে নিব। মিডিয়াম থেকে লো হিটে রেখে চিংড়িগুলোকে কুক করে নিব। 2 সাইড ভালোভাবে উল্টে পাল্টে ঢাকনা দিয়ে ঢেকে 3-4 মিনিট কুক করলে হয়ে যাবে দারুণ স্বাদের চিংড়ি ভুনা। মাঝে একবার ঢাকনাটা সরিয়ে চিংড়িগুলো উল্টে পাল্টে নেড়ে চেড়ে কিছু কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নিব। এবং ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা অফ করে দিব। এরই মাঝে হয়ে গেল আমাদের চিংড়ি ভুনা। এইভাবে চিংড়ি ভুনা করলে একটু বেশিই টেস্টি হয়। রেসিপি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকতে ভুলবেন না। আজকের জন্য এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।